নমস্কার, দি রিপোর্টে স্বাগত। সিকিম এবং পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় তিস্তার পান্না সবুজ জল মানুষকে পাগল করে দেয়, যা দেখে কাটিয়ে দেওয়া যায় ঘন্টার পর ঘন্টা। তিস্তার আবেগ, তার রূপ বারবার মানুষকে টেনে নিয়ে যায় তার কাছে। তবে সেই চেনা ছন্দে ঘটেছে বদল, যার নেপথ্যে রয়েছে নিম্নচাপের ইউটার্ন। বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গ সহ গোটা উত্তরবঙ্গ জুড়ে নাগারে বৃষ্টির জোরে ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে উত্তর সিকিম, সেই সঙ্গে উত্তরবঙ্গ। পাহাড়ে অবিরাম বৃষ্টির জোরে তিস্তায় দেখা দিয়েছে তুমুল জলস্রীতি। সেই সঙ্গে আজ ভোরবেলা আচমকা লাচেন উপত্যকায় লোনক হ্রদ ফেটে জল নেমে আসায় জলের চাপ সহ্য করতে না পেরে চুংথাম বাঁধ ভেঙে তিস্তায় আসে প্রবল জলরাশি, যার ফলে কিছুক্ষণের মধ্যে রুদ্র মূর্তি ধারণ করে সংলগ্ন এলাকায় ধ্বংসলীলা চালাতে শুরু করে তিস্তা। জলের তোড়ে প্রবল ক্ষতির সম্মুখীন সিতাম বারদংয়ের একটি সেনা ছাউনি। সূত্রের খবর, অন্তত 23 জন সেনা জওয়ানের কোনো খোঁজ মিলছে না এখনো পর্যন্ত। জলস্তর এতটাই বেড়েছে যে ডুবে গিয়েছে সেনার গাড়ি সহ গোটা ছাউনি। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয়েছে। আমাদের চ্যানেলের প্রতিটি বিভাগেই আমরা নতুন মুখ চাইছি। আগ্রহী হলে যোগাযোগ করুন 9883107107 এই নম্বরে। প্রশাসন সূত্রে খবর, সিথামে তিস্তার ওপরে থাকা ফুট ব্রিজটি ভেঙে পড়েছে। এছাড়াও তিস্তার দাপটে ক্ষতিগ্রস্ত হয়েছে সিকিমের গোটা লাচেন উপত্যকায়। বহু বাড়ি ভেসে গিয়েছে, বহু মানুষও নিখোঁজ হয়েছেন বলে আশঙ্কা। প্রসঙ্গত, স্বাভাবিকের থেকে অত্যন্ত ধীর গতিতে এই ডিপ্রেশন সিস্টেমটি ছত্তিশগড় থেকে সম্পূর্ণ ঘুরে গিয়ে বর্তমানে ঝাড়খণ্ড ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার জেরে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যা নতুন করে আশঙ্কার কালো মেঘ ঘনাচ্ছে উত্তরবঙ্গের কপালে। প্রশাসনের আশঙ্কা, এই নাগারে বৃষ্টিতে জলস্তর 25 থেকে 26 মিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তিস্তার গতিপথের দুপাশে গাজলডোবা ব্যারেজ, দোমোহনী, মেখলিগঞ্জ, হলদিবাড়ি, জলপাইগুড়ি শহর প্লাবিত হতে পারে, এমনটাই আশঙ্কা দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্ত হতে পারে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাও। সাধারণ মানুষকে সতর্ক করতে শুরু হয়েছে মাইকিং। तो अभी आगे का 9 मिनट अभी খবর পেয়ে টুইট করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী ভয়াবহতা আঁচ করতে পেরে সিকিমে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। ইতিমধ্যেই নদী তীরবর্তী অঞ্চলে বসবাসরত বাসিন্দাদের অন্যত্র নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে জলপাইগুড়ি জেলা প্রশাসন। নীতিশ রায় ও অমিত বণিক, দ্য রিপোর্ট, উত্তরবঙ্গ। আমাদের চ্যানেলের প্রতিটি বিভাগেই আমরা নতুন মুখ চাইছি। আগ্রহী হলে যোগাযোগ করুন 9883107107 এই নম্বরে। আর যারা নতুন দর্শক বন্ধু, তাদের কাছে অনুরোধ রইল, দ্য রিপোর্ট চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।